वेलकम टू माई यूट्यूब चैनल जनरल मेडिसिन टिप्स। आज के एक मेडिसिन एসছে टॉडेक्स कॉकलैंड कोट्स सेप्टिक 100 ml पैकेज एर कोम्पानी হচ্ছে ট্রোকিক কোম্পানির। যাদের বিশেষ করে শুকনো কাশির জন্য খুব কষ্ট ভুগছেন, কাশি ঠিক হচ্ছে না, রাত্রে দুর্দান্ত কাশি, তাদের জন্য খুব ভালো মেডিসিন। এই মেডিসিনটি অবশ্যই ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে দিনে দুবার খেতে হবে। খাওয়ার পরে 2 টিপি করে দিনে দুবার খেলে তারপরে জল খেতে হবে না। মেডিসিনটি অবশ্যই খান এবং এই মেডিসিনটির অত্যন্ত রেজাল্ট আছে। মেডিসিনটি প্রায় 10 থেকে নিয়ে 80 বছর অবধি ব্যবহার করতে পারেন এবং এই মেডিসিনটির কোনো সাইড ইফেক্ট নেই, অবশ্যই আপনারা ইউজ করতে পারেন। মেডিসিনটির খুব ভালো রেজাল্ট। এর দাম অল্প দাম আছে, মাত্র 100 টাকা দাম। এর কম্পোজিশনে যদি কথা বলা যায়, কম্পোজিশন দেখতে পাচ্ছেন। সিরাপটির কালার দেখিয়ে দিচ্ছি, সবুজ কালারের সিরাপ। এরকমভাবে কালারটা আছে। সিরাপটি অবশ্যই ইউজ করেন, রেজাল্ট অবশ্যই পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।